গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া গেল কদিন ধরে আলোচনায় যশোর রোডের শতবর্ষী গাছ। 4 লেনের জন্য কেটে ফেলা হবে এসব কালের সাক্ষীকে, তা যেন মেনে নিতে পারছিলেন না কেউ। সিদ্ধান্ত পরিবর্তনের দাবিতে রাস্তায় মানববন্ধনও করেন সর্বস্তরের মানুষ। বিষয়টি নিয়ে হিউম্যান রাইটস অ্যান্ড পিস ফর বাংলাদেশের পক্ষে আদালতে রিট করেন মনজিল মুরশিদ। প্রাথমিক শুনানি শেষে বিচারপতি জুবাইর রহমান চৌধুরী ও বিচারপতি মোহাম্মদ ইকবাল কবিরের হাইকোর্ট বেঞ্চ 6 মাসের স্থিতাবস্থার আদেশ দেন। এই গাছগুলো রক্ষার জন্য প্রশাসনের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ঘোষণা করা হবে না এবং 4 লেন তৈরি করার ক্ষেত্রে গাছগুলো সংরক্ষণ করে 4 লেন তৈরি করার কেন নির্দেশ দেওয়া হবে না, এই মর্মে রুল জারি করেছেন এবং আগামী 6 মাসের মধ্যে এই গাছগুলো কাটার উপরে স্থিতি অবস্থা দিয়েছেন, অর্থাৎ এই গাছগুলো কাটা যাবে না। শুনানিতে আদালত বলেন, শতবর্ষী গাছগুলোর ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে, তাই এসব গাছ রক্ষার পদক্ষেপ নিতে বিবাদীদের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না এবং 4 লেন সড়কের জন্য সংশোধিত পরিকল্পনা করার কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়েছে আদালত। ন্যাচারাল যে শতবর্ষী গাছ, এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই এবং একটা দীর্ঘ লাইন সারি ধরে আছে, এটা সৌন্দর্যটাও আমাদের ঐতিহ্য এবং আদালত ওই বিবেচনা করি, পরিবেশ কনসার্ন বিবেচনা করে, সংবিধানের প্রবিধান বিবেচনা করেই আদালতে স্থিতি অবস্থা দিয়েছেন। সরকার নিশ্চয়ই রাস্তা বড় করতে চায়, বড় করতে চাইলে তো গাছ কাটার প্রয়োজনই হবে। তো আদালত যদি এই অবস্থানে অনড় থাকেন, যদি মনে করেন যে গাছ কাটতে দেওয়াই হবে না, তো নিশ্চয়ই সরকার অন্যরকমভাবে চিন্তা করবে। হাইকোর্টের স্থিতাবস্থার বিরুদ্ধে আপিল করা হবে কিনা সরকারের ঊর্ধ্বতন মহল সেই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।